নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব কপস্টপ সিডিএক্স সিরাপ সম্পর্কে। এই সিরাপটি আমরা কোন কোন কন্ডিশনে খেতে পারবো, কোন কোন ব্যক্তি খেতে পারবেন, কোন কোন ব্যক্তি খেতে পারবেন না, এর বেনিফিট, সাইড ইফেক্ট, ডোজ, কম্পোজিশন, প্রাইস সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই কপস্টপ সিডিএক্স সিরাপটি একটি ড্রাই কফ সিরাপ। এটি অ্যাপেক্স ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড তৈরি করে। এই সিরাপটিতে ডেক্সট্রোমেথোফেন হাইড্রোব্রোমাইড থাকে 10 mg এবং ক্লোরোফিনামাইন ম্যালেট থাকে 2 mg প্রতি 5 ml কপস্টপ সিডিএক্স সিরাপে। এটি একটি 100 ml এর বোতলে হয় এবং একটি কপস্টপ সিডিএক্স সিরাপের দাম 63 টাকা 40 পয়সা। তো বন্ধুরা, আমাদের ঠান্ডা লাগা বা সর্দির কারণে শুকনো কাশি হলে এই সিরাপটি খেলে খুব ভালো কাজ করে এবং এই সিরাপটি খেলে খুব তাড়াতাড়ি শুকনো কাশি ভালো হয়ে যায়। সর্দির কারণে নাক দিয়ে জলের মতো সর্দি বের হলে সেই ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। আবার অনেকে রাত্রে ঘুমানোর সময় খুব শুকনো কাশি হয়, তারা এই সিরাপটি খেলে তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে এবং খুব তাড়াতাড়ি শুকনো কাশি কমে যায়। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবে সাইড ইফেক্ট সম্পর্কে। এই সিরাপটি খেলে আমাদের সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, হাত পা কাঁপা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে এই সিরাপটি খাওয়া বন্ধ রেখে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, যাদের হার্ট, হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই কপস্টপ সিডিএক্স সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 10 ml করে 3 বার খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর 10 ml, দুপুরে খাবার খাওয়ার পর 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার পর 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। তো এই কপস্টপ সিরাপটি বা যে কোনো ঔষধই খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।